ডাবল ডোর একটা ফ্রিজ দেখেন কত সুন্দর 4 ডোরের ফ্রিজ দেখেন উপরে পার্ট কত সুন্দর মেটাল কুলিং আপনারা দেখেন মেটাল কুলিং টেকনোলজি আপনার ডোর ইন ডোর এই একটা ডোর খুললাম তাই নাকি দেখেন চালু রাখছি আবার হচ্ছে ধরবেন এই আরেকটা ডোর পরে আবার এই সাইডে হচ্ছে আপনার ডিপ এবং আইস কাঁচা থেকে শুরু করে সবকিছু আছে এটা কিন্তু মার্কেটে 3,25,000 টাকা নাও রানিং যদি দামের তফাৎ দেখেন প্রত্যেকটা ফ্রিজ আমার স্টক লট ব্র্যান্ড সকল ফ্রিজে আমি দাম কমাই দিছি ফ্রি হোম ডেলিভারি পাবেন ঢাকা সিটিতে বাসা নিচতলা পর্যন্ত দেখেন ওয়ারপুল একটা ফ্রিজ দেখেন কত চমৎকার নিও ফ্রেশ পুরো ডিপ নিচে নরমাল দেখেন কত সুন্দর হাইলি ডেকোরেটেড একদম মেডিসিন বক্স থেকে শুরু করে সবকিছুই আছে এগুলো কিন্তু আমেরিকান ফ্রিজ এগুলো কিন্তু বাংলাদেশের যে ওয়ারপুলের ম্যানুফ্যাকচারিং ফ্রিজটা না এগুলো বাইরে ইম্পোর্টেড ফ্রিজ 65% কিন্তু সাশ্রয়ী হবে আচ্ছা আচ্ছা 3 দিন পর্যন্ত যে খাবার নষ্ট হবে না এটার ভিতরে কারেন্ট যদি না থাকে শুধু ডিপে কালার গুলো দেখেন ওকে এটা মাত্র হচ্ছে প্রাইস দেখেন এটা মাত্র 32,900 টাকায় তবে আমাদের কিন্তু ডিপের একটা বিশাল কালেকশন আছে এবং আপনি দেখেন এটা কিন্তু অটো সিস্টেম তাই মানে হাইড্রোলিক আস্তে করে নামবে এবং 3 in 1 আমি বলছি এই ডয়ার গুলো যদি দাঁড়ায় ভাঙতে পারেন আপনাকে আমি ফ্রিজটা ফ্রি দিব তাই নাকি দাঁড়ায় ভাঙতে পারেন দাঁড়ায় ভাঙতে পারলে ফ্রিজ তাই ভাই আপনি একটু দেখাবেন নাকি হ্যাঁ আমি দেখাই দেখেন তো মানে এই দর্শকদেরকে না বলে আমরা দেখাই দেই এই নেন দেখেন ওরে বাবা এইটা আপনি দাঁড়াইলেও ভাঙে নাই না ও মাই গড আপনার এখানে আমার প্রায় 125টা ফ্রিজ ডিসপ্লে আছে এই আচ্ছা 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 আপনি প্রত্যেকটা আলাদা মডেল এই গোডাউনের স্টক গুলো দেখাচ্ছি যে ওখানে সব তো ডিসপ্লে করা যাবে না সবগুলো ফ্রিজে কিন্তু আপনি পাবেন দেখেন এখানে আচ্ছা আচ্ছা দেখেন কত বড় বড় ফ্রিজ আছে দেখছেন ওরে ডাবল ডোর 4 ডোর সব রকম ফ্রিজ আমি দেখতে পাচ্ছি এবং তাও আবার হিটাচি ব্র্যান্ডের কত একদম ইনটেক ফ্রিজ এই গাইস আসসালামু আলাইকুম সবাইকে নতুন আরো একটা ভিডিওতে স্বাগত জানাচ্ছি আজকে আমরা চলে আসি ফ্রিজের একটা স্বর্গরাজ্যে এখানে এমন কোন ব্র্যান্ডের ফ্রিজ নেই আপনি পাবেন না তাও আবার অর্ধেক দামে স্যামসাং ওয়ারপুল এবং হিটাচি পাবেন অর্ধেকেরও কম দামে আমি ঠিক বলতেছি না ঠিক আছে আচ্ছা মানে যেগুলো ইন্টারন্যাশনাল ব্র্যান্ড সেগুলো দেশি ব্র্যান্ডের দামে পাবেন আর দেশি যে ব্র্যান্ডগুলো আছে সেগুলোর তো প্রাইস আরো কম থাকছে আমাদের ফ্রিজের মেলা চলতেছে রমজান উপলক্ষে আচ্ছা রমজান উপলক্ষে ফ্রিজের মেলা চলতেছে এখানে পেছনে দেখতে পাচ্ছেন আর সবচেয়ে বড় কথা আজকে শোরুমটা আমরা ঘুরে ঘুরে দেখব প্রত্যেকটা ফ্রিজ কত সাইজের কত টাকা প্রাইস গ্যারান্টি ওয়ারেন্টি কি ফ্যাসিলিটিস আছে কিভাবে আপনার ডেলিভারি পাবেন এভরিথিং জানাবো আর সবচেয়ে ট্রাস্টেড একটা প্রতিষ্ঠান আমরা চলে আসি তো এই মুহূর্তে আমরা যেখানে আছি এটা হচ্ছে আর.এস এন্টারপ্রাইজ আমাদের সঙ্গে এই মুহূর্তে আছেন হাসান ভাই পুরোটা সময় জুড়ে উনি আমাদের সাথে থাকবেন এবং আপনাদের জন্য ফাটাফাটি কিছু ডিসকাউন্ট দেবেন এই রমজান মাসে ওকে কন্টিনিউ করতে হবে পুরোটা সময় জুড়ে আমাদের সাথে থাকতে হবে তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও ওকে আসসালামু আলাইকুম হাসান ভাই কি অবস্থা কেমন আছেন ওয়ালাইকুম সালাম জি ভালো আছি রমজানের শুভেচ্ছা রইল কেমন আছেন আছি ভাই আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি ভাই ফ্রিজে রমজান মাস সামনে ঈদ ওরা ফাটাফাটি ডিসকাউন্ট অফার দিতেছেন আমার এইবারে রমজানে সবাই তো দাম বাড়াইছে আমার রমজানের আগের ভিডিও এবং এই রমজানের ভিডিও আপনার ভিডিওর যে দামের তফাৎ দেখেন প্রত্যেকটা ফ্রিজ আমার স্টক লট ব্র্যান্ড নিউ সকল ফ্রিজে আমি দাম কমাই দিছি মানে ব্র্যান্ড নিউ এবং স্টক লট দুইটারই দাম কমানো হ্যাঁ ওরে বাবা এবং ফ্রি হোম ডেলিভারি পাবেন ঢাকা সিটিতে বাসা নিচতলা পর্যন্ত এবং ঢাকার বাইরে আমরা কুরিয়ারে আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিব আচ্ছা ঢাকার বাইরে কুরিয়ারে পাঠাবেন আর ঢাকার মধ্যে হচ্ছে বাসা নিচতলা পর্যন্ত দিয়ে আসবে আচ্ছা আচ্ছা ওকে আমরা অ্যাড্রেসটা জেনে নিই আপনার কাছ থেকে এটা হচ্ছে 1/1 রিং রোড শম্পা মার্কেট আদাবর থানার আগে শম্পা মার্কেটের পাশে নতুন একটা মার্কেট হয়েছে আমাদের উপরে ওটিভি পাশে বাটা ডান পাশে হচ্ছে বেস্ট বাই এর মাঝখানে হচ্ছে আর.এস এন্টারপ্রাইজ আচ্ছা আর বিশাল বড় একটা মার্কেট বিশাল বড় একটা মার্কেট শম্পা মার্কেট জি সবাই চলে আসবেন এসে দেখে শুনে নিতে পারলে তো খুবই ভালো জি আচ্ছা ওকে আর এইবার কিন্তু একটা এই রমজানে কিন্তু একটা বিশেষ অফার আছে আমাদের তোশিবা তোশিনের একটা বিশাল মেলা চলতেছে ফ্রিজের তাই নাকি একটা মেগা ডিসকাউন্ট দিব একদম ব্র্যান্ড নিউ ফ্রিজে এছাড়া স্টক লটের ভিতরে এইবার হিতাচি ওয়ারপুল স্যামসাং দিব ইন্টারন্যাশনাল ব্র্যান্ড যেটা কখনো আর বাংলাদেশে কেউ দিতে পারে নাই আচ্ছা আচ্ছা মানে স্টক লটের মধ্যে হিতাচি ওয়ারপুল এবং স্যামসাং জি এই ব্র্যান্ডগুলো থাকবে ওকে এই ব্র্যান্ডগুলো থাকবে আচ্ছা তাহলে আমরা একদম স্টার্টটা করব কোনটা দিয়ে স্টক লট থেকে শুরু করি স্টক লট থেকে আমরা শুরু করি যেহেতু এটার প্রতি একটা সবার আকর্ষণ থাকে যে ভাই ইন্টারন্যাশনাল ব্র্যান্ড স্যামসাং ওয়ারপুল এবং হচ্ছে হিতাচি এবং আপনার এবার দিব হচ্ছে অর্ধেক দামে ফ্রিজ দেখে নিয়ে যাবেন ও বাবা তাই নাকি সর্বোচ্চ অর্ধেক দাম পর্যন্ত আছে আপনাদের প্রত্যেকটা স্পট ডেন্টের উপর নির্ভর করে দামটা কমবে পারবে আপনি যদি দেখাই যে হিতাচি যদি দেখেন হিতাচি জাপান দেখেন কত সুন্দর ফ্রিজ কিন্তু হালকা একটু ডেন্ট থাকবে কিন্তু ভিতরেরটা যদি দেখেন একদম ইনটেক আচ্ছা আচ্ছা মানে এই হালকা ডেন্টের জন্যই হচ্ছে বাইরে চলে আসে হ্যাঁ আমাদের চলে আসে মাত্র 32,800 টাকায় একটা 310 লিটারের আপনি এখানে সিরিয়াল নাম্বার আছে মডেল নাম্বার আছে আপনি এখানে দেখেন আচ্ছা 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 ওকে এখানে সিরিয়াল নাম্বার আছে মডেল নাম্বার দাও 300 লিটার 310 না এখানে 360 লিটারের 360 লিটারের ফ্রিজ একটা ফ্রিজ দিব মাত্র 32,800 টাকায় মার্কেটে এগুলো কিন্তু আপনার সব হলো 60,000 টাকার উপরে আচ্ছা আচ্ছা হিতাচি কিন্তু সস্তা না এত সস্তা না অনেক দামি ফ্রিজ অনেক দামি ফ্রিজ আপনি পাশে দেখেন ওয়ারপুল একটা ফ্রিজ দেখেন কত চমৎকার নিও ফ্রেশ অস্থির ফ্রিজ দেখেন উপরে ডিপ নিচে নরমাল হ্যাঁ দেখেন আমি ফ্রিজটা চালু রাখছি দেখার জন্য দেখেন কত সুন্দর
হাইলি ডেকোরেটেড, একদম মেডিসিন বক্স থেকে শুরু করে সবকিছুই আছে। এগুলো কিন্তু আমেরিকান ফ্রিজ, এগুলো কিন্তু বাংলাদেশের যে ওয়ারপুলের ম্যানুফ্যাকচারিং ফ্রিজটা না, এগুলো বাইরে ইম্পোর্টেড ফ্রিজ। ইয়েস, ইম্পোর্টেড ফ্রিজ, একদম পুরোটা সার্কিট সিস্টেম আছে, সবকিছুই আপনি 610 টেকনোলজি। আপনি দেখেন লো কুল আছে, মিডিয়াম আছে, হাই আছে, ইভেন আপনার এখানে একটা ইন্টেল সেন্সর আছে। এই সেন্সরের মাধ্যমে আপনার ডিপ নরমাল দুইটাকে একসাথে তারা ইন্টেলিজেন্টলি একটা টেকনোলজি আছে যেটা কন্ট্রোল করে আপনাকে টেম্পারেচারটা ঠিক করে দিবে। বাহ, এর পাশেই দেখেন একটা স্যামসাং এর দেখেন কত বড় একটা ফ্রিজ আছে। ওয়াও, এটা তো অনেক বড়, আসলে বিশাল বড় একটা ফুল বড় ফ্যামিলির জন্য এটা ইউজ করতে পারবে। উপরে ডিপ, নিচে কতটা হাইলি ডেকোরেটেড ফ্রিজ। এটা কিন্তু 450 লিটার প্লাস। আচ্ছা আচ্ছা, সাইজ, হ্যাঁ এত বড় বিশাল বড় একটা ফ্রিজ। আপনারা দেখেন এখানে টাচ সিস্টেম আছে, আপনারা কনভার্ট করতে পারবেন আপনার ডিপ নরমাল, আপনার দুই ভাবে আপনাকে এটা কনভার্ট করতে পারবেন। আচ্ছা, মানে পুরোটাই ডিপ করা যাবে? পুরোটা ডিপ করার জন্য পুরোটাই নরমাল করা যাবে। আবার এখানে আছে ফুললি আবার চিলার সেমি ডিপ হিসেবে আপনি এটাকে করে ফেলতে পারবেন। আচ্ছা, দারুন। এটার দাম কত ভাই? এটার দাম মার্কেটে দেখেন, এখানে ডেন্ট, আপনি ডেন্টটা একটু দেখাই দেন। আচ্ছা আচ্ছা, ডেন্টটা দেখাই দিই। এই যে এখানে কর্নারে একটু হালকা ট্যাপ খেয়েছে নাকি? হ্যাঁ, ডেন্ট আছে। আপনার এখানে দেখেন অনেক মাল্টি টার্বো ফাংশন আছে। আপনার হচ্ছে কনভার্ট আছে, ফ্রিজার কনভার্ট, আবার ফ্রিজ কনভার্ট। দেখেন ফ্রিজার কনভার্ট করে ফেলতে পারবেন। হ্যাঁ, কনভার্ট করে আপনাকে পুরোটা দুইটা অপশনই ব্যবহার করতে পারবেন। ওকে ওকে। এই এত বড় ফ্রিজ কিন্তু মার্কেটে কত টাকা হতে আনুমানিক? ভাই এটা তো লাখ টাকার উপরে তো নিশ্চিত। মাত্র 48,400 টাকা দিবে। ও মাই গড, এত কম? ভাই তাহলে বিষয়টা এরকম হয়ে গেল যে ইন্টারন্যাশনাল ব্র্যান্ডের ফ্রিজ দেশি দামে, দেশি দামে, তাও দেশি দামের থেকে কমে। আপনি 450 লিটারের একটা যে কোনো ব্র্যান্ডের, একটা নরমাল ব্র্যান্ডের সব যদি বাংলাদেশের একটা হাই ক্লাস ব্র্যান্ডের যদি নিতে চান, তাও এই টাকায় আপনাকে কেউ দিবে না, যেটা আমি আপনাকে দিতে পারবো ইনশাআল্লাহ, এবং ওয়ারেন্টি সহ থাকবে কিন্তু। আচ্ছা আচ্ছা, ওয়ারেন্টি সহ। পাশে দেখেন আরো একটা ফ্রিজ আছে স্যামসাং এর, দেখেন বিশাল বড় ব্ল্যাক কালারের অনেক সুন্দর আরেকটা ফ্রিজ। হ্যাঁ, এটা কিন্তু সামনে কোনো ডেন্ট নাই, ভিতরে হালকা সাইডে ডেন্ট আছে, দেখেন কত চমৎকার। ওকে, খুবই অনেক স্পেস। এগুলোকে ইউজ কে বলতে পারবে? না না না, কেউ বলতে পারবে না। এই মাত্র 54,600 টাকা দিবে। অনলি 54,600। দেখেন কত বড় বড় ফ্রিজ দিচ্ছে। আমার এখানে সিঙ্গার দুইটা কালার আছে, মাত্র 27,800 টাকা হচ্ছে আপনার 333 লিটারের। গ্লাস ভেঙে গেছিল। এখানে সেম আরেকটা ওই ওয়ারপুলের ফ্রিজ, দামটা যেটা বলি নাই, এটা দিব হচ্ছে 38,900 টাকায়। দেখেন কত বড় ফ্রিজ, মাত্র 38,900 টাকায়। 900 টাকা। এগুলো কিন্তু আপনার 300 লিটার, 305 লিটার। আচ্ছা, 305 লিটার। আচ্ছা, এটাতেও তো ডেলিভারি সিস্টেম একই নাকি? একই। আপনার বাসা নিচতলা পর্যন্ত আপনি পাবেন। আপনার ঢাকা সিটির বাইরে গেলে, যেহেতু এখানে একটু বড় ফ্রিজ, এই জায়গাতে বড় ফ্রিজ, এখানে আমাদের সাথে একটু নেগোশিয়েট করতে হবে। আচ্ছা, কারণ এই ফ্রিজগুলো পাঠানো মানে কুরিয়ারে একটু টাফ। আচ্ছা আচ্ছা, এই জন্য আর কিছু না, এটা আমরা ম্যানেজ করে নেব, আপনার সাথে কথা বলে হবে। ওকে। এখানে দেখেন সিঙ্গারের একটা ফ্রিজ, দেখেন কত চমৎকার। আপনি দেখেন উপরে নিচে নরমাল, উপরে ডিপ, মেড ইন কিন্তু থাইল্যান্ডের। এটা কিন্তু ইনপুটেড এবং ফুলি নন ফ্রস্ট এবং ইনভার্টার টেকনোলজি। আচ্ছা, আপনার A+ গ্রেড। হ্যাঁ, এই টোটাল এই ফ্রিজটা আমি দিব মাত্র 38,900 টাকা। 38,900। ওকে, কত দাম কম? মার্কেটে কিন্তু এটা 70,000 টাকার উপরে আছে। 70 এর উপর দাম আছে, আপনি অর্ধেক দামে দিচ্ছেন। অর্ধেক দামে দিচ্ছি। আমার পাশে দেখেন এখানে স্যামসাং এর একটা ফ্রিজ, একটা ছোট ফ্যামিলির জন্য কিন্তু সুন্দর একটা স্যামসাং এর ফ্রিজ। একটু দেখেন, এটাতে ডেন্ট আছে। হ্যাঁ, এখানে ডেন্ট আছে। আপনার এটা মার্কেটে 57,800 টাকা ডিসকাউন্টের পরে, কিন্তু আমি দিব মাত্র 29,800 টাকায়। ইনভার্টারের ফ্রিজ স্যামসাং এর 29,800 টাকা দিতে পারবো? এটা অসম্ভব ব্যাপার, এটা আমি দিয়ে দিলাম আসলে। আপনার এর পাশে দেখেন গ্রি আছে, ডাবল কালার। এই কালারটা মিসম্যাচ হইছে, এর জন্য দামটা কম, মাত্র 26,600 টাকায়। দেখেন নিচে কিন্তু দুইটা ডয়ার মিসিং। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনার আবার যদি বলেন ওয়ারেন্টি কার্ড আছে কিনা, ও ওয়ারেন্টি কার্ডও আছে আবার, জেনুইন। হ্যাঁ, সবকিছু আপনি পেয়ে যাবেন। মার্কেটে 47,000 টাকার ফ্রিজ 26,800 টাকায়। দেখেন অবস্থা। হ্যাঁ, ওয়ারেন্টি আছে 8 বছরের, সবকিছু পাবেন। এখানে হচ্ছে আরেকটা ফ্রিজ দেখেন, 320 লিটারের ফ্রিজ। 320। হ্যাঁ, এই যে একটা তাক মিসিং। আচ্ছা আচ্ছা, কিন্তু বাকি সবকিছু চমৎকার একটা ফ্রিজ। এটা পাবেন মাত্র 28,800 টাকা। 28,800। হ্যাঁ, এগুলো কিন্তু 50,000 টাকার উপরে। ট্রান্সটেকের দেখেন, ফিলিপস ট্রান্সটেক যেটাকে বলা হয়, 26,600 টাকা দিব। দেখেন 26,600 টাকায় কিন্তু দুর্দান্ত ফ্রিজ। আপনি ডয়ার সহ ব্যবহার করতে পারবেন, ডয়ার ছাড়া ব্যবহার করতে পারবেন। এটা খুললে এটা তাক থাকবে, মানে 2 in 1। আপনি ডিপটা ডয়ার ছাড়া ব্যবহার করতে পারবেন। এর ভিতরে চেম্বার নাই, ইনার চেম্বার আউট, ভিতরে দাও। আচ্ছা আচ্ছা, মাত্র 26,600 টাকা, 8 বছরের ওয়ারেন্টি সহ। আচ্ছা, এখানে একটা রয়্যালের ফ্রিজ আছে, এটাও দিব মাত্র আপনার 26,800 টাকা। দেখেন, আর পাশে হচ্ছে গ্রিল আরো একটা আছে, আরো একটা মডেল। আমরা তো গ্রিল এসি নাম শুনছি, গ্রিল ফ্রিজ কিন্তু আমরা বিক্রি করতেছি। আচ্ছা আচ্ছা, গ্রিল ফ্রিজ আছে। হ্যাঁ, গ্রিল ফ্রিজ সেম জিনিস। এটারও দেখেন একটা নিচে ডয়ার মিসিং। ওয়ারেন্টি কার্ড থেকে শুরু করে আপনার সবকিছুই কিন্তু আপনি অ্যাভেলেবেল থাকবে। আপনি পেয়ে যাবেন মাত্র, এটা পাবেন হচ্ছে 25,800 টাকা। এর থেকে দাম কম আছে একই ফ্রিজ, যদি ডয়ার আরো কম থাকে আরো কম, আরো কম। ওকে, এখানে ট্রান্সটেকের দেখেন আরো একটা আছে, ট্রান্সটেকের মাত্র 23,400 টাকা, 205 লিটার। আপনি যদি এই সাইডের ভিতরে একটু দেখেন, একদম অসাধারণ, অসাধারণ একটা ফ্রিজ। ওকে, এর পাশে এখানে আরো একটা আছে আপনার 320 লিটার।
320 লিটার। এটা কোন ব্র্যান্ডের ভাই? এটা দেখিয়েছিলাম যে ইলেকট্রা ব্র্যান্ডের। আচ্ছা, এটা আপনার 28800 টাকা। এটা দেখেন ডয়ার সিস্টেম 250 লিটার 254 বক্স ডয়ার। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ডয়ার 1 2 3 4টা ডয়ার। আপনি এটা পাবেন হচ্ছে 26800 টাকা। আচ্ছা, চমৎকার। দেখেন এখানে কিন্তু আমরা যেগুলো দেখালাম সবই হচ্ছে ইম্পোর্টেড ফ্রিজ এবং স্টক লটের। ওকে ভাই, এখন আমরা দেখাবো ব্র্যান্ড নিউ ফ্রিজ। স্টক লট দেখিয়েছি, স্টক লটে কিন্তু আরো কালেকশন আছে। আমি কালেকশনগুলো আমি আর একটু পরে দেখাবো। এখানে তো সব তো আনা সম্ভব না, আনা সম্ভব না, এখানে তো জায়গার সংকলনে। আমাদের গোডাউনে আপনাকে আমাদের ভিউটা দেখাবো যে কি পরিমাণ স্টক লটের ফ্রিজ আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এখানে হচ্ছে শুরু করে এবার তোশিবা তোশিন প্রোডাক্ট। আমাদের এখানে বললাম যে মেলা চলতেছে, আর আমাদের কিন্তু ইএমআই ফ্যাসিলিটি আছে। আপনি ব্র্যান্ড নিউ এবং স্টক লট দুইটা মডেলের ফ্রিজে আপনি কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট আপনি কিন্তু ইএমআই এ নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, ইএমআই সিস্টেমে নিতে পারবেন। ওকে, সুন্দর। আমাদের কাছে এখানে দেখেন তোশিনের ফ্রিজ আছে, সবচেয়ে ছোট সাইজ যেটা বলি, মাত্র 26900 টাকায়। অনলি 26900 টাকায়। ও চমৎকার। নিচে নরমাল। ভাই আপনি বলেন যে যেহেতু মেলা চলতেছে, ডিসকাউন্ট কি থাকছে এটাতে? এইটা ডিসকাউন্টের পরে এই দামটা। এটা মার্কেটে কিন্তু 34950 টাকা। আচ্ছা, আমি ওই ফ্রিজটা 26900 টাকা দিব। 188 লিটারের ফ্রিজ এই 26900 টাকায় 12 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি আপনাকে কেউ দিতে পারবে। আচ্ছা, রেগুলার প্রাইস থেকেই কিন্তু এই ডিসকাউন্টটা দেওয়া। হ্যাঁ, আপনি দেখেন, এই দেখেন প্রত্যেকটা ফ্রিজের কিন্তু ওয়ারেন্টি কার্ড সহ, ম্যানুয়াল গাইড সহ সব একদম সবকিছু একদম ব্র্যান্ড নিউ পাবেন। এবং পাশেই যারা নিবেন হচ্ছে দেখেন, এটা হচ্ছে 11.5 সেফটি একটা ফ্রিজ, উপরে ডিপ, আপনার নিচে নরমাল। আচ্ছা আচ্ছা, আপনার এই ড্রয়ার আছে, ড্রয়ার খুলে আবার তাকগুলো ইউজ করা যায়। তাক আপনার দুই ভাবে ব্যবহার করা যায়। আপনার এই ফ্রিজগুলো দিব হচ্ছে মাত্র 27950 টাকায়। ফ্রি ডেলিভারি পাবেন কিন্তু, ডেলিভারি সহ। আমাদের এই প্রত্যেকটা ফ্রিজে প্রায় এগুলো ছিল 29000 টাকা, এটা ছিল 28000 টাকার উপরে। আমরা এই রমজান মাসে আমরা এই দামটা কমিয়ে দিয়েছি। আচ্ছা, রমজান উপলক্ষে। আপনি যদি এই সাইড থেকে যদি আসেন, এখানে দেখেন, এখানে চলে যাই আমরা। এইবার দেখাবো হচ্ছে তোশিনা আরো দেখেন কালেকশন আছে। এখানে মাত্র হচ্ছে 28900 টাকা 14 সিসি একটা ফ্রিজ। দেখেন উপরে ডিপ, নিচে নরমাল। 20 দেখেন 80 কেজি কিন্তু আপনার এই ক্যাপাসিটি। আপনার বেশ চমৎকার কালেকশন আছে। কালার গুলো দেখেন, বেশ চমৎকার কালার। এখানে হচ্ছে 225 লিটার 30900 টাকা ব্র্যান্ড নিউ ফ্রিজ। আমি কিন্তু বলতেছি লিটার গুলো আপনার কি করবেন, চেক করবেন, শোরুমে যাবেন এবং আমার প্রাইস তফাৎ দেখবেন। যদি প্রাইজে যদি আপনার ডিসকাউন্ট না দিতে পারি, তাহলে আপনি আমার কাছ থেকে প্রোডাক্ট নেবেন কেন? অবশ্যই 100% প্রাইজে আপনার একটা ভালো একটা ডিসকাউন্ট পাবেন। মাত্র 30900 টাকায় 12 বছর ওয়ারেন্টি গ্যারান্টি সহ আপনার 225 লিটারের ফ্রিজ, ডেলিভারি মাত্র 30900 টাকায়। আপনি একটা ব্র্যান্ড নিউ দেখেন 250 লিটার একটা ফ্রিজ দেখেন, কালার উপরে দেখেন, এটা কিন্তু সুন্দর আসলে 3D করা, একবারে 3D কালার, খুব সুন্দর। এটা হচ্ছে কনক্রিট ব্ল্যাক। আপনার এই যে প্রোডাক্টগুলো আছে, উপরে ডিপ দেখেন কত বড় ডিপ, আসলে তো বিশাল বড় ডিপ এবং নরমাল। এই ফ্রিজগুলো মার্কেটে যে কোনো ব্র্যান্ডের 250 লিটার একটা ফ্রিজ কিন্তু 40000 নিচে দিবে না। আমি মাত্র দিব 32800 টাকায়। আচ্ছা, যত ডিসকাউন্ট দেয় না কেন, এই ডিসকাউন্টের উপরে কেউ ডিসকাউন্ট দিতে পারবে না। এই তোশিবা এবং 12 বছর ওয়ারেন্টি গ্যারান্টি সহ। এর পাশে তোশিনা আরো একটা সেম একই জিনিস আছে। এই দেখেন আরো একটা কালার দেখেন, 32800 টাকা। দেখেন কত সুন্দর সুন্দর কালার, দেখছেন লাইভ ফ্রেশ। আপনার টেকনোলজি গুলো কিন্তু খুবই হাইলি টেকনোলজি এবং আপনার সর্বোচ্চ বিদ্যুৎ সাশ্রয়ী। আপনার প্রায় 65% বিদ্যুৎ সাশ্রয়ী হবে। আচ্ছা আচ্ছা, 3 দিন পর্যন্ত যে খাবার নষ্ট হবে না এটার ভিতরে, কারেন্ট যদি না থাকে, শুধু ডিপে। মানে ধরেন হঠাৎ করে কোনো একটা কারণে বিদ্যুৎ আমার 3 দিন আসবে না, আপনার ডিপে কোনো কিছুই নষ্ট হবে না। তাই যেরকম আছে এরকম থাকবে। আচ্ছা, আপনার পাশে দেখেন তোশিনা আরো একটা আছে 29900 টাকা। দেখেন উপরে ডিপ, নিচে নরমাল। এটাও দেখেন ডিপ নরমাল অর্ধেক 80 কেজি ডিপ ক্যাপাসিটি। আচ্ছা, যারা আরো বড় নিতে চাচ্ছেন, দেখেন কত বড় ফ্রিজ। ওরে বাপ, দাম কিন্তু বড় না, দাম একদম কম, 21950 টাকা। আচ্ছা, দেখেন তো ডেলিভারি সহ। আচ্ছা, দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট। এই দেখেন কালার গুলো দেখেন। ওকে, এটা মাত্র হচ্ছে প্রায় দেখেন, এটা মাত্র 32900 টাকায়। এত সুন্দর, ওয়াও, ডিজাইনটা ডয়ার সিস্টেম হবে। এই যে সব গ্লাস ডয়ার তো হবে। হ্যাঁ, ডয়ার সিস্টেম হবে। এবং দেখেন প্রত্যেকটারে কিন্তু আগে বললাম আপনাদের কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি কার্ড সবকিছুই আছে। হ্যাঁ হ্যাঁ, আপনার 12 বছরের কম্প্রেসার, আপনার 4 বছরের পার্টস, 5 বছরের ফ্রি হোম সার্ভিস কিন্তু আপনি পেয়ে যাবেন। আমাদের যারা ওরিয়ন নিতে চাচ্ছেন, দেখেন সরাসরি গ্যারান্টি, এখানে দেখেন গ্যারান্টি দেওয়া আছে সরাসরি। কিন্তু কত বড় ফ্রিজ ওরিয়নের। ইয়েস, হ্যাঁ, এই বড় বড় ফ্রিজ দিব একদম কম দামে। এত বড় ফ্রিজ দিব, দেখেন আপনার ডিপ গুলো দেখেন কত বড় ডিপ। আচ্ছা, মানে একেবারে সামনে যেহেতু রোজা মানে কোরবানি আসছে, এই ডিপ নিলে একেবারে আলাদা করে ডিপ নিতে হবে না। না, এটা পাবেন মাত্র হচ্ছে আপনার 36600 টাকা। আপনি কিন্তু
3 মাস 6 মাস 9 মাস 12 মাস এইভাবে কিন্তু ইএমআই ফ্যাসিলিটিটা পেয়ে যাবেন। যাদের ক্রেডিট কার্ড আছে তারা চলে আসবেন, ক্রেডিট কার্ড হোল্ডাররা আমাদের কাছ থেকে ইএমআই নিতে পারবে। ওকে, আপনার দেখেন এই ফ্রিজগুলো দেখেন আপনার 250 লিটারের ফ্রিজ 32,800 টাকায়। আপনার এই এরকমই দাম পড়বে 32,000 টাকার ভিতরে আমি আপনাকে এই ফ্রিজগুলো দিতে পারবো। যারা আরো ছোট নিতে চাচ্ছেন মাত্র 26,800 টাকায় দেখেন ব্র্যান্ড নিউ ফ্রিজ। ওয়াও, আপনি আমি কিন্তু আগেই বলছি প্রত্যেকটা ফ্রিজে কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড থাকবে। এগুলো কিন্তু কখনোই কোনো মানে বিসি গ্রেডের না, এগুলো 100% অথেন্টিক এবং ব্র্যান্ড নিউ প্রোডাক্ট। আচ্ছা, এগুলো ব্র্যান্ড নিউ, এগুলো একদম ব্র্যান্ড নিউ প্রোডাক্ট। দেখেন মাত্র 23,400 টাকা দিব ছোট ফ্রিজ। বাহ, ছোট ফ্রিজ, হ্যাঁ 8.5 লিটার, ছোট বললে চলবে না। আবার গ্যারান্টি কার্ড কিন্তু, এটা কিন্তু 7 বছরের সরাসরি নাকি? হ্যাঁ, সরাসরি গ্যারান্টি, কোনো ওয়ারেন্টি নাই, সরাসরি আপনাকে এই ফ্রিজগুলো গ্যারান্টি দিব। আমাদের কাছে কিন্তু ওই যে কনকা আছে, দেখেন কনকার একটা হাইকো আছে, এই প্রোডাক্টও আমরা একটা মেগা ডিসকাউন্ট দিব। আচ্ছা আচ্ছা, আপনার এই কনকা ফ্রিজের দাম যা বেশি ছিল আমরা একদম ছেড়ে দিব, একদম কম দামে আমি আপনাকে কনকা ফ্রিজগুলো দিতে পারবো। আপনি যে ছোট সাইজ থেকে যদি শুরু করি, আপনি এই সাইডে দেখেন, এখানে দেখেন কনকার মাত্র 200 লিটারের ফ্রিজ 30,900 টাকা দিব। আপনার 39,800 টাকা মার্কেট রেট, 30,900 টাকা আমি আপনাকে কনকা দিব এবং আপনার ফ্রি হোম ডেলিভারি সহ। এখানে ওরিয়নের ফ্রিজ আছে, যে ওরিয়নে দেখাইছিলাম 28,000 টাকা, 31,000, 32,000, এগুলো কিন্তু আপনার 218 থেকে 280 লিটারের ফ্রিজগুলো আপনার এই 30-32 এর ভিতরেই পেয়ে যাবেন। এখানে দেখেন মিনি, সবচেয়ে বড় কথা ভাই ডিজাইন এবং লুকিং অনেক চমৎকার। দেখেন উপরে ডিপ, নিচে নরমাল। 52,000 টাকার ফ্রিজ মাত্র 36,900 টাকা। আচ্ছা আচ্ছা, আপনি মার্কেটে আমার মডেল অনুযায়ী আপনি সার্চ দিবেন, দেখবেন। এখন তো প্রাইস কত আছে, প্রাইস কত আছে এখন তো আর আপনার ফাঁকি ঝুঁকির দিন শেষ, এখন আমি বললে একটা হবে না। ঠিক, আপনি দেখেন অনলাইনে সব দেখা যায়, সুন্দর কালেকশন, কালারগুলো দেখেন, এইগুলো সব কিন্তু 30-32,000 টাকার ভিতরে আপনি কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আমি দেখেন কনকার দেখেন 240 লিটার, দেখেন সিলভার কালার, একটা কালার কত সুন্দর, একদম মাত্র 33,600 টাকায়। এই টাকায় আপনাকে এই কোয়ালিটির ফ্রিজ আপনাকে ইনশাআল্লাহ কেউ দিতে পারবে না। প্রত্যেকটা ফ্রিজের কিন্তু বলছিলাম ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড সবকিছু কিন্তু আপনার এখানে আছে, এবং 10 বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট পাবেন আপনার। আদার্স কিন্তু পার্টস, ফ্রি হোম সার্ভিস সবকিছু আপনার 3 বছর, 4 বছর, 5 বছর এটা থেকে যাবে। আপনার যারা কনকার আরেকটু বড় নিতে যাচ্ছেন, একটু ওয়াইড নিব, তাদের জন্য দেখেন এই ফ্রিজগুলো দেখেন, আপনার দেখেন ডিপ, দেখেন কত বড় ডিপ, অনেক বড় ডিপ, এবং ফ্রিজটাও কিন্তু বড়, বেশ চমৎকার ফ্রিজ, এবং ডিজিটাল ডিসপ্লে সিস্টেম, ইনভার্টার টেকনোলজি, মাত্র 38,800 টাকায়। পুরোপুরি টাচ সিস্টেম। কালার আছে দেখেন, লাল কালার, ব্ল্যাক কালার, ওইখানে ব্লু কালার আছে, এই পাবেন। এই সাইডে দেখেন একটা আরো আছে, এই সাইডে দেখেন কালারফুল ফ্রিজ আছে। আপনি এইখানে একটা ফ্রিজ দেখেন কত বড়, 302 লিটারের ফ্রিজ। কয় টাকা হইতে পারে? 302 লিটার মাত্র 34,800 টাকা দিব। বাহ, এত কমে এসব ইভেন 12 বছরের আপনার গ্যারান্টি সহ, গ্যারান্টি কার্ড। আচ্ছা, এগুলো কিন্তু সব কোম্পানির অথরাইজ ওয়ারেন্টি গ্যারান্টি আপনি কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, মানে কোম্পানি থেকেই হোম সার্ভিস নাকি? হোম সার্ভিস, পুরোপুরি হোম সার্ভিস। আমাদের কিন্তু ডিপের একটা বিশাল কালেকশন আছে, আর আমি ডিপের কালেকশন দেখাবো। যদি দেখাই, এটাই যদি দেখাই, মিনিস্টারের 100, এটা 235 লিটারের ফ্রিজ দেখেন, 12 বছরের, এটা কিন্তু 12 বছরের এখন কিন্তু গ্যারান্টি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার 235 লিটারের ফ্রিজ 40,700 টাকা হচ্ছে এমআরপি, আমি দিব আপনাকে 31,900 টাকায় অনলি। 10,000 টাকার উপর ডিসকাউন্ট। আপনার 235 লিটার আপনি দেখে শুনে নিয়ে যাবেন। এখানে কনকার 250 লিটার আছে, এখানে 150 লিটার আছে, 25,800 টাকা, 24,400 টাকা সিঙ্গারের আছে। কনকার 200 লিটার দিতে পারবো 31,800 টাকা। আপনার এখানে দেখেন হাইকোর ফ্রিজ আছে, 310 লিটারের ফ্রিজ, দেখেন উপরে ডিপ, নিচে নরমাল, মাত্র 38,650 টাকা। 350 লিটারের ফ্রিজ 40,650। দেখেন কেউ দিতে পারবে 650 লিটারের, 350 লিটারের ফ্রিজ, 350 লিটার, 350, এবং আপনার ডিজিটাল সিস্টেম। ওকে ওকে, এখানে দেখেন কালারফুল আছে, দেখাইছি, এটাও দেখেন মাত্র 36,800 টাকা। দেখেন 282 লিটার, 282 লিটারের একটা চমৎকার ফ্রিজ, মাত্র 36,800 টাকা ডেলিভারি সহ। এখানে দেখেন আরো আছে কালার, এখানে দেখেন কত সুন্দর সুন্দর। এগুলো সব আপনার 38 থেকে 40,000 টাকার ভিতরে 300 থেকে 350 লিটারের ফ্রিজ গুলো পেয়ে যাবেন, ওয়ারেন্টি গ্যারান্টি সহ এবং ডেলিভারি সহ। যারা আরো বড় ফ্রিজ চাচ্ছেন, ডয়ার সিস্টেম নেবেন, বিশাল বড়, দেখেন 22 সিফট একটা ফ্রিজ, আপনার হেভি ডয়ার। আমি বলছি এই ডয়ার গুলো যদি দাঁড়ায় ভাঙতে পারেন, আপনাকে আমি ফ্রিজটা ফ্রি দিব। তাই নাকি? দাঁড়ায় ভাঙতে পারেন? দাঁড়ায় ভাঙতে পারলে ফ্রিজ। তাই ভাই, আপনি একটু দেখাবেন নাকি? হ্যাঁ, আমি দেখাই। দেখেন তো, মানে এই দর্শকদেরকে না বলে আমরা দেখাই দেই। এই নেন দেখেন, ওরে বাবা, এইটা আপনি দাঁড়াইলেও ভাঙে নাই না? ও মাই গড, দেখছেন? যদি দাঁড়ায় যদি ডয়ার ভাঙতে পারেন, ওটা কি বলে না যে আপনার ডয়ার ভেঙে যায়, তাদের জন্য এটা না যুদ্ধ করতে পারবে। আরে বাপ রে বাপ, মাত্র 43,850 টাকা দিব। দেখেন কত বড় একটা ফ্রিজ, উপরে বিশাল বড় নরমাল এবং অনেক বড় ডিপ। দেখেন এখানে ব্ল্যাক কালার আছে। এবার এক্সট্রাতে চলে আসে, এইটা প্রায় 3 বছরের বেশি হলো আমি বিক্রি করতেছি। এত সুন্দর ফ্রিজ, সাউন্ডলেস এবং কোনো কমপ্লেইন নাই। আমি কম হলেও এটা 2000 পিসের কোয়ান্টিটির উপরে বিক্রি করে ফেলছি।
ফেলছি। ওরে বাপ রে, তাই? আপনার মাত্র 27,900 টাকায় দিব। দেখেন কত সুন্দর চমৎকার ফ্রিজ, 14 সিএফসি একটা ফ্রিজ। এই টাকায় আপনাকে কেউ দিতে পারবে না। একটা ব্র্যান্ড নিউ ফ্রিজ, 12 বছর ওয়ারেন্টি গ্যারান্টি সহ। এটা কিন্তু আবার এই তোশিবা র্যাঙ্কস কোম্পানির ইম্পোর্টার। আচ্ছা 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 আচ্ছা, ওকে। বেশ চমৎকার প্রোডাক্ট। এবং আপনার কিন্তু আপনার এনার্জি সেভিং থেকে শুরু করে 3D গ্লাস ডোর থেকে শুরু করে সবকিছু আপনি ইকো ফ্রেন্ডলি সবকিছু পেয়ে যাবেন। দেখেন কত বড় ফ্রিজ, 31,900 টাকায়, অনলি 18 সেট ফ্রিজ 31,900 টাকা। দেখেন উপরে ডিপ নিচে নরমাল, অনেক বড় বড় ফ্রিজ আমি দিতে পারবো। দেখেন এখানে দেখেন আরো সুন্দর ব্লু, রয়্যাল ব্লু কালার, যারা ডয়ার সিস্টেম নিতে যাচ্ছেন তাদের জন্য এগুলো দিব মাত্র 32,600 টাকায়। আমরা কিন্তু এই রেট গুলো দিচ্ছি, আমাদের রেট গুলো কিন্তু ফিক্সড। হ্যাঁ, কারণ দামাদামি যে রমজান মাসে না করতে হয়, যা ছিল আমাদের সম্পূর্ণটা ছেড়ে দিছি, হাতে কিছু রাখি নাই। রমজান উপলক্ষে দাম ইনশাআল্লাহ কমানোর চেষ্টা করছি, আপনাদের দোয়ায় কমাইতে পারছি এবং কমেই বিক্রি করব। ওকে ওকে, সুন্দর। আপনার কাছে এখানে যদি আসেন আরো কালেকশন আছে, এখানে হায়ারের কালেকশন আছে। বেশ ফ্রিজের তো অভাব নেই এখানে, তো আমি প্রায় 400-500 ফ্রিজ দেখতেছি। আপনার এখানে আমার প্রায় 125টা ফ্রিজ ডিসপ্লে আছে এই মুহূর্তে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি প্রত্যেকটা আলাদা আলাদা মডেল আপনি নিতে পারবেন। দেখেন হায়ারের, দেখেন 5 টাকা আছে, কত চমৎকার, মাত্র 30,900। দেখেন এখানে দেখেন 215 লিটারের থাইল্যান্ড হায়ারের মাত্র 28,600 টাকায়। আপনার 12 বছর ওয়ারেন্টি গ্যারান্টি সহ কিন্তু পেয়ে যাবেন। এখানে আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। আপনি আমাদের যারা আসবেন, ফোন দিয়ে আসবেন, আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্ট আছে কিনা জেনে দেখে আসবেন। আশা করি আপনি আমাদের এখানে প্রোডাক্টটা পেয়ে যাবেন। আমাদের কাছে কিন্তু ওয়াশিং মেশিন আছে, ওয়াশিং মেশিনও আছে। হ্যাঁ, আমাদের কাছে ডিপ ফ্রিজের, এখানে আরো দেখেন ডিপ ফ্রিজে একটা সুন্দর কালেকশন আছে, কঙ্কা 250 লিটার মাত্র 34,950 টাকা। এবং আপনি দেখেন এটা কিন্তু অটো সিস্টেম, তাই মানে হাইড্রোলিক আস্তে করে নামবে এবং 3 in 1। আপনার ডিপ, নরমাল, চিলার 3 ভাবে ব্যবহার করতে পারবেন এবং ডিজিটাল টেকনোলজি সিস্টেম। আপনার এখানে দেখেন 200 লিটার আছে, 281 আছে। আপনার যে ওয়াশিং মেশিনে চলে আসে, আমাদের স্টক লটের এবং ব্র্যান্ড নিউ দুইটা ওয়াশিং মেশিনই আছে, মাত্র 16,800 টাকায়। দেখেন আপনার সিঙ্গার কমে ভাই, এটা কি স্টক লট? স্টক লটের। আচ্ছা আচ্ছা, ওয়াশিং মেশিন এটা 12,600 টাকা স্টক লটের ওয়াশিং মেশিন সিঙ্গারের, আপনার 7 কেজি। গোদরেজের ওয়াশিং মেশিন দেখেন একটু ভিতরে, এটা দেখেন আপনার, এটা কি ইন্ডিয়ান ভাই? হ্যাঁ, ইন্ডিয়ান, গোদরেজ ব্র্যান্ড নিউ। আপনি কিন্তু পাবেন মাত্র 11,600 টাকায় ওয়াশিং মেশিন, অনলি 11,600 টাকা। হায়ার একটা পাবেন 19,900 টাকায়, এটা আবার ব্র্যান্ড নিউ। ও হ্যাঁ, এটা আবার ব্র্যান্ড নিউ, এটা কিন্তু স্টক লট না। স্টক লটের এইগুলো আছে, স্টক লটের আরো ওয়াশিং মেশিন আমাদের কাছে अवेलेबल আছে। এই সাইডে দেখেন, তোশিনে দেখেন কালেকশন, আরো কয়েকটা কালেকশন আছে। হ্যাঁ, এইদিকে দেখেন, অভাব নাই আসলে। এই শোরুমে আসলে আপনি কিন্তু দেখে শুনে বুঝে নিতে পারবেন যার যেটা। আমার এখানে 100 প্লাস মডেল এবং কালার আছে। আচ্ছা আচ্ছা, দেখেন মাত্র 24,400 টাকায় ফ্রিজ। ইয়েস, 24,400 টাকায় ফ্রিজ। 100 আপনার লিটার যদি দেখেন 175 লিটার, 175 লিটার, ছোট না কিন্তু, ভালোই বড় ফ্রিজ। ওকে ওকে, আচ্ছা এটা হচ্ছে আপনাদের গোডাউনে যে ফ্রিজগুলো রাখা আছে। এই গোডাউনের স্টকগুলো দেখাচ্ছি যে ওখানে সব তো ডিসপ্লে করা যাবে না, সবগুলো ফ্রিজে কিন্তু আপনি পাবেন। দেখেন এখানে, আচ্ছা আচ্ছা, দেখেন কত বড় বড় ফ্রিজ আছে, দেখছেন ডাবল ডোর, 4 ডোর, সব রকম ফ্রিজ আমি দেখতে পাচ্ছি, এবং তাও আবার হিটাচি ব্র্যান্ডের। কত একদম ইনটেক ফ্রিজ, এগুলো সব পাবেন। দেখেন আপনার 4 ডোরের, এটা 4 ডোরের ফ্রিজ। দেখেন উপরে পার্ট কত সুন্দর, মেটাল কুলিং। আপনারা দেখেন মেটাল কুলিং টেকনোলজি। ভাই এই 4 ডোরের দামটা কেমন হবে? এগুলো সব দাম দিয়ে দিব, আমাদের শোরুমে গেলে আপনি, আচ্ছা শোরুমে গেলে দাম দেখতে পারবেন। আচ্ছা, আপনি দেখেন কত সুন্দর, দেখছেন কত সুন্দর। ইয়েস, এক্স্যাক্টলি দেখেন এখানে স্যামসাং আছে, এখানে দেখেন আরো একটা স্যামসাং এর, দেখেন এটাও কিন্তু 4 ডোর স্যামসাং, দেখেন একদম ইনটেক। হালকা ডেন্ট স্পট আছে, এই দেখেন। হ্যাঁ, এই ডেন্ট স্পটের কারণেই আসলে এগুলো আমাদের কাছে চলে আসছে। এগুলো দাম সব দিয়ে দিব। এই দেখেন আরো কত সুন্দর সুন্দর ডাবল ডোর একটা ফ্রিজ, দেখেন কত সুন্দর সুন্দর ফ্রিজ। এই দেখেন এটা হচ্ছে মেটাল কুলিং। আপনার ডোর ইন ডোর, এই একটা ডোর খুললাম, তাই নাকি? দেখেন চালু রাখছি, আবার হচ্ছে ধরবেন এই আরেকটা ডোর, পরে আবার এই সাইডে হচ্ছে আপনার ডিপ, এবং আইস কাঁচা থেকে শুরু করে সবকিছু আছে। এটা কিন্তু মার্কেটে 3,25,000 টাকা নাও রানিং। আচ্ছা আচ্ছা, মানে 3,25,000 টাকা দাম, এটা রানিং দাম। এটার অর্ধেক দিব জান, অর্ধেক। আচ্ছা, অর্ধেক দিলেও তো ভাই আরো আছে, অনেক আছে। এখানে দেখেন ওই যে ওয়ারপুলে দেখেন কত বড় বড় ফ্রিজ, দেখেন কত চমৎকার চমৎকার ফ্রিজ আছে। এখানে দেখেন স্যামসাং এর, দেখেন হিতাচি স্যামসাং এর বিশাল ফ্রিজের কালেকশন, বিশাল দেখেন কত 1,07,000 টাকা দামের ফ্রিজ। দেখেন হ্যাঁ, এটাও আছে। এগুলো সব দিব, এগুলো সব আপনাদের জন্যই রাখা আছে। এরকম আরো প্রচুর ফ্রিজ আছে। এই ফ্রিজগুলো সবই আপনাদের জন্য আমাদের স্টকে রাখা আছে। চলে যাও অল্প সময়ের ভিতরেই। ভাই আপনার কাছে এসিও আছে? আমার কাছে এসিও আছে। এসির বেশ কিছু কালেকশন আছে, দেখেন উপরে 2 টন, 1.5 টন, 1 টন মিনিস্টারের একটা সুন্দর কালেকশন আছে। আমার কাছে গ্রিল কালেকশন আছে, এবং হচ্ছে ওরিয়ন এসি আসতেছে, এখনো আসে নাই, আমাদের চলে আসবে। যারা এই এসি গুলো নিতে চান আমাদের কাছে আসবেন। মার্কেট থেকে সবচাইতে কম রেটে আমি আপনাকে দেওয়ার চেষ্টা করবো। এসির প্রাইস গুলো এখন বলবো না, আপনি আমাদেরকে ফোন দিয়ে প্রাইস গুলো জেনে নেবেন। অবশ্যই একটা আপনার মেগা ডিসকাউন্ট থাকে, ফ্রিজের মতো একটা মেগা ডিসকাউন্ট অবশ্যই থাকবে।